620 আর এটা হলো boAt 1200। তো আমি যদি এই দুটি স্পিকারের সঙ্গে কম্পেয়ার করি তো আপনারা বুঝতে পারছেন যে boAt 1200 কতটা লার্জ সাইজের সঙ্গে আপনারা পাবেন। সো ফ্লিপকার্ট এবং অ্যামাজনে পাবেন boAt 1200 সিরিজের দুটি ব্লুটুথ স্পিকার। তো boAt 1200F যেটা আপনারা পাবেন ফ্লিপকার্টে, যেটার প্রাইস 3.5 থেকে 4,000 টাকার মধ্যে আপনারা পাবেন, এবং আরেকটি পাবেন boAt 1200 যেটা আপনারা পাবেন অ্যামাজনে, এবং সেটার প্রাইস আপনারা পাবেন 3 থেকে 3,500 টাকার মধ্যে। আর এই ভিডিওটিতে আপনারা পাচ্ছেন boAt 1200 এই স্পিকারটির সম্পূর্ণ আনবক্সিং রিভিউ এবং সাউন্ড টেস্ট। তো এই স্পিকারটির কোম্পানি নেম আপনারা পাচ্ছেন boAt এবং মডেল নাম্বার পাচ্ছেন 1200। তো বক্সে আপনারা পেয়ে যাবেন বেশ কিছু হাইলাইটেড স্পেসিফিকেশনস, ডিটেলস এবং ইনফরমেশন। তো বক্সে আপনারা এমআরপি পাবেন 6,999 টাকা, কিন্তু আমি এই স্পিকারটি অ্যামাজন থেকে কিনেছি মাত্র 3,000 টাকাতে। তো আপনারা যদি অফার অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে কিন্তু এই স্পিকারটি আপনারা 3,000 টাকার মধ্যে পারচেস করতে পারছেন। তো এরপর আমি বক্সটা ওপেন করছি। তো এরকম একটা রেড কালার এবং ব্ল্যাক কালার কম্বিনেশনের সঙ্গে কিন্তু আপনারা পাবেন এই বক্সটি। এরপর আমি বক্সটা ওপেন করছি। তো একদম প্রথমেই কিন্তু আপনারা পেয়ে যাবেন একটি অ্যাক্সেসরিজ বক্স। তো দেখে নেবো এই বক্সের মধ্যে কি কি আছে। তো এই বক্সের মধ্যে কিন্তু আপনারা পাবেন টোটাল দুটি কেবিল। তো একটি পাবেন আপনারা ইউএসবি টাইপ সি চার্জিং কেবিল, এবং পাচ্ছেন একটি অক্সিলারি কেবিল বা অক্স কেবিল। তো কেবিলগুলির কোয়ালিটি কিন্তু নো ডাউট বেটার আপনারা পাবেন। তার সঙ্গে আপনারা পাচ্ছেন বেশ কিছু ডকুমেন্টারি। তো এখানে আপনারা পাচ্ছেন বোটের বুক, বোটের 1 ইয়ার ওয়ারেন্টি রেজিস্ট্রেশন কার্ড। তো এখানে আপনারা বারকোড পাচ্ছেন, এটা স্ক্যান করলে কিন্তু আপনারা স্পিকারটির ওয়ারেন্টিকে ক্লেম করতে পারবেন। যে boAt 1200 ইউজার ম্যানুয়াল। তো আপনারা এখানে পেয়ে যাবেন সমস্ত ডিটেলস এবং ইনফরমেশন, থাকছে বোট হেডের স্টিকার, এবং সব শেষে থাকছে একটি শোল্ডার স্ট্রিপ যেটা আপনারা স্পিকারের সঙ্গে সেট করে ইউজ করতে পারেন, এবং সব শেষে থাকছে boAt 1200। জাস্ট হেভি একটা ওয়েটের সঙ্গে কিন্তু আপনারা পাবেন boAt 1200 এই স্পিকারটিকে। সো হিয়ার ইজ দ্য ব্র্যান্ড নিউ boAt 1200 সম্পূর্ণ ব্ল্যাক কালারের সঙ্গে। তো ফিজিক্যাল ওভারভিউর কথা যদি বলা যায় তো এই স্পিকারটির একদম সামনে আপনারা পাচ্ছেন দুটি 8 ওয়াটের পাওয়ারফুল ব্লুটুথ স্পিকার, এবং স্পিকার প্রোটেকশন হিসেবে পাচ্ছেন আপনারা সম্পূর্ণ ফেব্রিক ফিনিশ প্রোটেকশন। লেফট সাইড এবং রাইট সাইডে কিন্তু আপনারা পাচ্ছেন দুটি সাব উফার। তো লেফট সাইডে আপনারা পাচ্ছেন একটি RGB লাইটের সেটআপ, তার সঙ্গে একটি সাব উফার, এবং এখানে পাচ্ছেন আপনারা বোটের লোগো, এবং রাইট সাইডে কিন্তু আপনারা পাবেন আর একটি RGB LED লাইটের সেটআপ, তার সঙ্গে পাবেন একটি সাব উফার, এবং তার উপরেই কিন্তু আপনারা পাবেন বোটের লোগো। এছাড়া একদম সামনেই কিন্তু আপনারা পাচ্ছেন একটি পাওয়ার অন অফ বাটন, যেখানে আপনারা পাবেন বোটের লোগো, এবং তার সঙ্গে কিন্তু আপনারা পাচ্ছেন একটি ব্লু কালারের LED ইন্ডিকেটর। এছাড়া একদম সামনে কিন্তু আপনারা পাচ্ছেন সমস্ত বাটনগুলি। তো একদম ফার্স্টে থাকছে একটি TWS বাটন বা ট্রু ওয়্যারলেস স্টেরিও বাটন। তো এই বাটনটিকে প্রেস করে কিন্তু আপনারা TWS মোডকে কানেক্ট করতে পারেন, এবং দুটি সেম boAt 1200 স্পিকারকে একসঙ্গে কানেক্ট করে ইউজ করতে পারেন। এরপর পাচ্ছেন একটি ভয়েস অ্যাসিস্ট্যান্ট বাটন। তো এই বাটনটি প্রেস করলে কিন্তু আপনারা স্পিকারটির ভয়েস অ্যাসিস্ট্যান্টকে অন করতে পারবেন। এরপর থাকছে একটি প্লে পজ বাটন। তো মিউজিক চলাকালীন অবস্থায় এই বাটনটির মাধ্যমে আপনারা স্পিকারটির সাউন্ডকে প্লে পজ করতে পারেন, যে কোনো ইনকামিং কলকে রিসিভ এবং রিজেক্ট করতে পারেন এই বাটনটির মাধ্যমে। তো এরপর পাচ্ছেন একটি মোড বাটন। তো এই স্পিকারটিতে থাকছে ব্লুটুথ মোড, অক্স মোড, ইউএসবি মোডের মতো বেশ কিছু কানেক্টিভিটি মোডস। তো এই বাটনটি প্রেস করে কিন্তু বিভিন্ন মোডকে চেঞ্জ করে ইউজ করতে পারেন। এরপর থাকছে একটি ভলিউম প্লাস বাটন বা নেক্সট ট্র্যাক বাটন। তো এই বাটনটির মাধ্যমে আপনারা স্পিকারটির ভলিউমকে ইনক্রিজ করতে পারেন, অর্থাৎ বাড়াতে পারেন, এবং আপনারা মিউজিক চলাকালীন সময় এই বাটনটি প্রেস করে নেক্সট ট্র্যাকে যেতে পারেন। এরপর থাকছে যে ভলিউম মাইনাস বাটন বা প্রিভিয়াস ট্র্যাক বাটন। এই বাটনটি প্রেস করে আপনারা স্পিকারটির ভলিউমকে ডিক্রিজ করতে পারেন, অর্থাৎ কমাতে পারেন, এবং মিউজিক চলাকালীন সময় এই বাটনটির মাধ্যমে কিন্তু আপনারা প্রিভিয়াস ট্র্যাকে যেতে পারেন। এবং তার ঠিক নিচেই আপনারা পাচ্ছেন 4টি LED ইন্ডিকেটর, যেটা আপনারা পাবেন সম্পূর্ণ হোয়াইট কালারের সঙ্গে, এবং এটা আপনারা পাচ্ছেন ব্যাটারি পার্সেন্টেজ ইন্ডিকেটর। এখানে টোটাল 4টি LED কিন্তু আপনারা পেয়ে যাবেন। স্পিকারটির একদম ব্যাক সাইডে পাচ্ছেন আপনারা একটি সিলিকন ওপেনিং বাটন। তো এটা ওপেন করলে কিন্তু আপনারা পেয়ে যাবেন এখানে DC 5 ভোল্টের টাইপ সি চার্জিং পোর্ট। এরপর পাচ্ছেন আপনারা একটি রিসেট বাটন। তো স্পিকারটিকে কিন্তু আপনারা রিসেট করতে পারেন এই বাটনটির মাধ্যমে। তো এরপর আপনারা পাচ্ছেন একটি USB স্লট বা পেন ড্রাইভের স্লট, এবং একদম শেষে পাচ্ছেন আপনারা একটি অক্সিলারি পোর্ট বা অক্স পোর্ট। এছাড়া স্পিকারটির একদম নিচে আপনারা পাচ্ছেন দুটি স্ট্যান্ড।
তো এই স্পিকারটির বিল্ড কোয়ালিটির কথা যদি বলা যায় তো সম্পূর্ণ স্পিকারটি কিন্তু আপনারা পাচ্ছেন ফেব্রিক ফিনিশ প্রোটেকশনের সঙ্গে। তো এই যে ব্ল্যাক কালারের পার্টগুলি আপনারা দেখছেন এটা কিন্তু সম্পূর্ণ পাবেন ফেব্রিক ফিনিশের সঙ্গে, এবং একদম মিডিলে যে আপনারা রাউন্ড শেপ ডিজাইনের সঙ্গে অর্থাৎ ভলিউম কন্ট্রোল বারের যে পার্টটা আপনারা পাচ্ছেন এটা পাবেন সম্পূর্ণ রাবারের সঙ্গে। জাস্ট মাইন্ড ব্লোয়িং একটা বিল্ড কোয়ালিটির সঙ্গে কিন্তু আপনারা পাবেন বোটস্টোন 1200 এই স্পিকারটি, এবং এই স্পিকারটি আপনারা পাচ্ছেন পোর্টেবল ডিজাইনের সঙ্গে, তার সঙ্গে পাচ্ছেন হেভি ওয়েটের সঙ্গে। তো স্পিকারটি কিন্তু এক হাতে ইউজ করা কখনোই সম্ভব না, অনেকটাই ওয়েটের সঙ্গে কিন্তু আপনারা এই স্পিকারটিকে পাবেন, প্রায় 2000 গ্রামের কাছে ওয়েট কিন্তু আপনারা পেয়ে যাবেন বোটস্টোন 1200 এই স্পিকারটি, এবং তার সঙ্গে কিন্তু একদম একটা পোর্টেবল ডিজাইনের সঙ্গে পাচ্ছেন। তো আউটডোর স্পিকার হিসেবে কিন্তু এটা খুব একটা লার্জ সাইজ নয়, এবং আমার কাছে কিন্তু স্পেশালি স্পিকারটির ডিজাইনটা একটা মাইন্ড ব্লোয়িং ডিজাইন বলে মনে হয়েছে। তো একদম এই যে RGB লাইটের সেটআপটা পাচ্ছেন তো এটার জন্য কিন্তু এই স্পিকারটি অনেকটাই অ্যাট্রাকটিভ হয়ে উঠেছে। তো আমার কাছে স্পিকারটির ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি অনেকটাই বেটার বলে মনে হয়েছে, এবং একদমই একটা এক্সক্লুসিভ ডিজাইনের সঙ্গে কিন্তু আপনারা পাবেন বোটস্টোন 1200 এই স্পিকারটি। তো এই স্পিকারটির আউটপুট পাওয়ার আপনারা পাচ্ছেন 14 ওয়াটের সঙ্গে, অর্থাৎ এটি একটি 14 ওয়াটের পাওয়ারফুল ব্লুটুথ স্পিকার। স্পিকারটিতে থাকছে ব্লুটুথ ভার্সন 5.0 প্লাস BR এর সঙ্গে, এবং ওয়্যারলেস রেঞ্জ আপনারা পাবেন এই স্পিকারটিতে 12 মিটারের সঙ্গে। স্পিকারটিতে থাকছে TWS ফাংশন অর্থাৎ ট্রু ওয়্যারলেস স্টেরিও ফিচার্স। তো এই ফিচার্সের মাধ্যমে আপনারা দুটি সেম স্পিকারকে একসঙ্গে কানেক্ট করে ইউজ করতে পারেন। স্পিকারটিতে আপনারা পাচ্ছেন মাল্টিপল কানেক্টিভিটি মোড, যেমন ব্লুটুথ মোড, অক্স মোড, USB মোডের মতো বেশ কিছু কানেক্টিভিটি মোড আপনারা পাবেন বোটস্টোন 1200 এই স্পিকারটিতে। স্পিকারটিতে থাকছে ভয়েস অ্যাসিস্ট্যান্ট সাপোর্ট, IPX7 লেভেল ওয়াটার রেসিস্ট্যান্ট। স্পিকারটিতে থাকছে 3600 mAh এর ইনবিল্ট ব্যাটারি, যেটা চার্জিং টাইম আপনারা পাচ্ছেন 3.5 থেকে 4 ঘন্টা মতো, এবং প্লেব্যাক টাইম আপনারা পাচ্ছেন 9 ঘন্টা। তো আপনারা যে RGB LED লাইটটা দেখছেন তো এটা যদি আপনারা অফ করে স্পিকারটিকে ইউজ করেন তবে কিন্তু 9 ঘন্টা স্পিকারটিতে প্লেব্যাক টাইম পাবেন, কিন্তু আপনারা যদি RGB লাইটের সঙ্গে আপনারা স্পিকারটিকে ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু 6.5 থেকে 7 ঘন্টা স্পিকারটির প্লেব্যাক টাইম আপনারা পাবেন। স্পিকারটি আপনারা পাচ্ছেন সম্পূর্ণ সিলিন্ডারিক্যাল ডিজাইনের সঙ্গে। তো এরকম একটা রাউন্ড শেপ ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাবেন বোটস্টোন 1200 এই স্পিকারটির সঙ্গে। স্পিকারটিতে আপনারা পাচ্ছেন ডুয়েল ডাইভার্স, যেটা আপনারা পাবেন 76 mm এর সঙ্গে। তো স্পিকারটিতে পাচ্ছেন আপনারা একটি মোড বাটন। তো এই মোড বাটনটি যখন আপনারা 2-1 সেকেন্ডের মতো প্রেস করে হোল্ড করে রাখবেন তখন কিন্তু আপনারা স্পিকারটির যে RGB লাইট সেটা কিন্তু অফ করতে পারবেন, এবং এই মোড বাটনটি কি যখন আপনারা 2 সেকেন্ডের জন্য আবার প্রেস করে হোল্ড করে রাখবেন তখন কিন্তু আপনারা আবার RGB LED লাইটটাকে অন করতে পারবেন। টোটাল 3টি কালার অপশনের সঙ্গে এই স্পিকারটি আপনারা পারচেস করতে পারবেন। তো আমি এখানে ব্ল্যাক কালার অপশনটি চুজ করেছি। তো এরপর আমি বোটস্টোন 1200 এই স্পিকারটির সাউন্ড কোয়ালিটি চেক করব, এবং আপনারা চাইলে ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। আমি স্পিকারটির সাউন্ড কোয়ালিটি চেক করলাম। আমি ইনরুম এবং আউটডোর দুটি জায়গাতে আলাদা আলাদাভাবে স্পিকারটির সাউন্ড কোয়ালিটিকে চেক করেছি। ইনরুম এবং আউটডোরের সাউন্ড এক্সপিরিয়েন্স কিন্তু আমার কাছে জাস্ট মাইন্ড ব্লোয়িং বলে মনে হয়েছে। তো আমি যখন স্পিকারটি ইনরুমে ইউজ করছিলাম তো স্পিকারটি থেকে আমি পেয়েছি ডিপ ব্যাস এবং ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড, তার সঙ্গে কিন্তু আমি পেয়েছি স্পিকারটির অনেকটা লাউড সাউন্ড কোয়ালিটির সঙ্গে। স্পেশালি আপনারা যে দুটো ডাইভার্স পাচ্ছেন তো এই ডাইভার্স দুটো কিন্তু জাস্ট মাইন্ড ব্লোয়িং। তো আপনারা যখন কোনো ডিজে সং বা কোনো রিমিক্স সং এই স্পিকার
স্পিকারটিতে প্লে করবেন, ডাইভার্স দুটি কিন্তু জাস্ট মাইন্ড ব্লোয়িং ওয়ার্ক করবে এবং জাস্ট অসম একটা ডাইভার্সের সঙ্গে কিন্তু আপনারা পাবেন বোটস্টোন 1200 এই স্পিকারটি। ইনরুম এবং আউটডোরের সাউন্ড কোয়ালিটির মধ্যে কিন্তু খুব একটা ডিফারেন্স নেই। তো ইনরুমে যেমন ডিপ ব্যাস এবং ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড এবং অনেকটা লাউডের সঙ্গে আপনারা স্পিকারটির সাউন্ডকে পাবেন, তেমনি আউটডোরেও কিন্তু স্পিকারটির সাউন্ড কোয়ালিটি অনেকটাই লাউড আপনারা পাবেন এবং ব্যাসটাও কিন্তু অনেকটাই বেটার পাবেন আপনারা আউটডোরে যখন স্পিকারটিকে ইউজ করবেন। এছাড়া ডিজাইনের কথা দিয়ে বলা যায় তো ডিজাইনটা জাস্ট মাইন্ড ব্লোয়িং, অনেকটাই অ্যাট্রাকটিভ এবং এক্সক্লুসিভ একটা ডিজাইনের সঙ্গে কিন্তু আপনারা পাবেন বোটস্টোন 1200 এই স্পিকারটি। 3,500 থেকে 4,000 টাকার মধ্যে এই স্পিকারটিকে পারচেস করেন তো আমি আপনাদেরকে বলবো আপনারা একদমই ঠকবেন না, জাস্ট ভ্যালু ফর মানি একটি স্পিকার কিন্তু আপনারা পাচ্ছেন এই প্রাইস রেঞ্জের মধ্যে এবং তার সঙ্গে আপনারা পাচ্ছেন বোটের মধ্যে একটি ট্রাস্টেড ব্র্যান্ড। তো আমি আপনাদেরকে পার্সোনালি রেকমেন্ড করতে পারি বোটস্টোন 1200 এই স্পিকারটিকে পারচেস করার জন্য। আপনাদের যদি স্পিকারটির ডিজাইন, বিল্ড কোয়ালিটি এবং সাউন্ড কোয়ালিটি ভালো লেগে থাকে আপনারা কিন্তু এই স্পিকারটিকে পারচেস করতে পারেন। সো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। থ্যাংক ইউ ফর ওয়াচিং দিস ভিডিও।